দেখো আজকে গাইস দেখো বালুর স্তূপের মধ্যে গাইস দেখো এটা কি হোয়াট বালুর স্তূপের মধ্যে দেখো এটা কি আছে চলো দেখো এটা কি এটা গাইস দেখো এটা অ্যাভেঞ্জার্স অ্যাকশন ফিগার গাইস চলো গাইস এটা আমরা আনবক্স করি চলো তো চলো গাইস আমরা নিয়ে আসছি এটা এদিকে তো আমরা এখন এটা আনবক্সিং করব তো চলো গাইস চলো গাইস এটা আনবক্স করে দাও দেখুন গাইস এখানে স্পাইডার তো দেখো গাইস এখানে দেখো গাইস কি সুন্দর একটি দেখো স্পাইডারম্যান অ্যাকশন ফিগার সেই দেখো গাইস কি সুন্দর দেখতে অ্যাকশন ফিগার তো ভাই সেই লেভেলের গাইস দেখো অ্যাকশন ফিগার তো আমরা দ্বিতীয় তোমাদেরকে টয়েস দেখাই তো দেখো গাইস দেখো গাইস কি সেই লেভেল দেখো গাইস কিরকম ভাবে দেখো গাইস সেটা থেকে লাইট বেরোয় কত সুন্দর দেখো গাইস একটি আয়রন ম্যান অ্যাকশন ফিগার তো ভাই অসাধারণ দেখতে সেই লেভেল দেখো গাইস কত সুন্দর দেখতে একটি আয়রন ম্যান অ্যাকশন ফিগার তো চলো আমরা এটাকে এখানে রেখে দিই তো তারপর দেখো গাইস কত বড় দেখতে একটি হাল্ক অ্যাকশন ফিগার হাল্ক অ্যাকশন ফিগার কত বড় দেখতে হাল্ক অ্যাকশন ফিগার তো অ্যাকশন ফিগার অনেক বড় দেখতে দেখো কি সেই লেভেলের একটি সেই অনেক সুন্দর দেখতে একটি অনেক সুন্দর দেখতে একটি হাল্ক অ্যাকশন ফিগার তো আমি এদিকে এখানে রেখে দিচ্ছি তো তারপর দেখো গাইস সেটা একটি ক্যাপ্টেন আমারই দেখো গাইস কত সুন্দর দেখতে গাইস এখানে এই লাইট জ্বলে এগুলোতে দেখো অনেক সুন্দর দেখতে একটি অনেক ক্যাপ্টেন আমেরিকা অ্যাকশন ফিগার তো এখন আমি এটাকে এখানে রাখছি দেখো গাইস একটি থর অ্যাকশন ফিগার তো एक्शन फिगर है जैसे थॉर एक्शन फिगर अच्छा सुंदर से एक थॉर एक्शन फिगर प्लीज सब्सक्राइब नाउ